নতুন কি আছে? আজকে আমাদের কাছে আছে এই যে 2018 মাল। হ্যাঁ হ্যাঁ, কত বলো তো? কত আইডিয়া বলো, কত কত হতে পারে? কত হবে আমি সেই আইডিয়া করে বলতে পারছি না, তুমি বলো। 50 না 60 না, হ্যাঁ মাত্র মাত্র 5000 দিয়ে দেবো। 5000-এ দিয়ে দেবে। এই মাছটা কিন্তু দেখতেই খুব সুন্দর, পাঁচটা পাখনা একদম পুরো ফ্রেশ ফ্রেশ কানকো দেখতে পাচ্ছ। কোনো অসুবিধা নেই। আপনারা যদি আসেন, ফাইন্যান্সের ব্যবস্থা আছে। ফাইন্যান্স হবে, এমআই হবে তো? ইএমআই সব হবে, সব হবে। নেই। ডাউন পেমেন্ট বেশি করতে লাগে না, 500 টাকা। 500 টাকা ডাউন পেমেন্ট করে এখন তোমরা এই মাছটা পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা কালী মার্কেট বাজারে চলে আসো, 500 টাকা ডাউন পেমেন্ট করলে এই মাছটা পেয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ করলাম, মালটা দেখে নাও ভালো করে। মালটা দেখে নাও।